এই গরিব মিন্টু ঈদের দিন ঘুম থেকে উঠে গোসল করে নামাজ পড়ে একটু মাংসের জন্য মানুষের বাড়ি বাড়ি যায়, কিন্তু কেউ তাকে মাংস দেয় না। মিন্টু তাদের থেকে মাংস চাইলে বলে এখন না, পরে, এরকম সবাই বলতে থাকে। 1 ঘন্টা পরে যখন আবার মিন্টু আসে তাদের কাছে মাংস নিতে, এই লোকগুলো মিন্টুকে এই বলে অপমান করতে থাকে, এই তুই না মাংস আগে নিয়েছিলি, এখন আবার আসছিস কেন? যায় এখান থেকে, অন্য কোথাও মাংস লুকিয়ে রেখে নিতে আসছে আবার। তাদের এমন অপমানজনক কথা শুনে মিন্টু এখান থেকে চলে যায়। বাড়িতে এসে অনেক কান্না করে। মিন্টুর অনেক ইচ্ছে ছিল গরুর মাংস দিয়ে ভাত খাবে, কিন্তু তা আর হলো না। এই অসহায় মিন্টুর জন্য একটা লাইক তো দিতেই পারো।